তো আমার এক বড় আপু আছে যে সে এখন হচ্ছে ঢাকায় আছে, ঢাকা থেকে 13 খাদা আসতেছে হেলিকপ্টারে। ফাইনালি আপু চলে আসছে। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং আপনাদের ভাই আসিফ অনেক ভালো আছে। আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তোমরা থাম্বনেল দেখে বুঝে গিয়েছো অনেকেই। তো আজকে আমরা কোথায় যাচ্ছি জানো? আজকে আমরা যাচ্ছি হচ্ছে 13 খাদা। তো আমার এক বড় আপু আছে যে হচ্ছে আমাদের এলাকা খালিশপুর, এন্ড খালিশপুরে থাকতো, সে এখন হচ্ছে ঢাকায় আছে, ঢাকা থেকে 13 খাদা আসতেছে হেলিকপ্টারে। তো 13 খাদা হচ্ছে তার শ্বশুর বাড়ি, বিকজ সে আমাকে ওইখানে বলছে আর কি যাইতে, এন্ড সে যেহেতু আসতেছে তো ভাবলাম কেন না আমি যাই এন্ড তার সাথে একটু দেখা করি আর আমি একটা ব্লগ বানাই, তো অনেক ভালো হবে। তো আমার সেই আপুর নাম হচ্ছে তিথি এবং ভাইয়ের নাম হচ্ছে নাজমুল হুদা জুয়েল, এবং আমার সেই আপু শ্বশুরবাড়ি হচ্ছে 13 খাদা পান্তিতাতে। তো আমরা এখন যাব হচ্ছে 13 খাদা, এবং আমি একা না, আমার সাথে হচ্ছে সোহেল, এন্ড আমরা দুজন হচ্ছে এখন আসি হাদিস পার্কে, তোমরা দেখতে পাচ্ছ। তো সকাল সকাল চলে আসলাম হাদিস পার্কে, এই হাদিস পার্কে রোজা রেখে আর এই রোদের ভিতরে আর কি ভিডিও করতেছি। তো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবো চ্যানেলটা, যেহেতু নতুন চ্যানেল। তো চলো আমরা বেশি লেট না করি, এখন আমরা যাবো হচ্ছে জেলখানা ঘাট, ওইখান থেকে নদী পার হব, এরপর আমরা 13 খাদার বাজারের গাড়ি ধরে চলে যাবো। তো চলো যাওয়া যাক। ফাইনালি আমি চলে আসলাম ইকুরিয়া, আমি 13 খাদা। তো আমরা এখন অবস্থান করছি হচ্ছে ইকুরিয়া কাটেং ফজলুল হক মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে। তো আপু হচ্ছে এই মাঠে আর কি অবস্থান করবেন অ্যান্ড হেলিকপ্টার নিয়ে নামবে। তো এখানে তোমরা যদি দেখাই একটা জিনিস দেখতে পাচ্ছ, ওই যে ফায়ার সার্ভিস দাঁড়ায় আছে, বিকজ এখানে পুলিশ আছে, তো অনেকেই আছে এইখানে। তো আপু যেহেতু আসবে, আপুর সাথে একটু আগেও আমার সাথে কথা হয়েছে। তো তোমরা অনেকেই ভাবতেছো যে এই আপুটাকে, তো আসুক তারপরে তার সাথে কথা বলবো। আর বিষয়টা হচ্ছে এখানে যেহেতু সরকারি কিছু বিষয় আছে অ্যান্ড অনেক জায়গায় অনেকভাবে ভিডিও করতে পারবো না, তো আপু যদি আসে অ্যান্ড ভিডিও করার পারমিশন আমি পাই তাহলে অবশ্যই ভিডিও করব। আর ইনশাল্লাহ আমি চেষ্টা করব ভিডিও করার, যেহেতু ভিডিও করতে আসছি। আর আপু আপনার কাছে একটা অনুরোধ রইল, ভিডিওটা যদি আপনি দেখে থাকেন সবার কাছে শেয়ার করবেন, সবার কাছে। তো আমরা এখন ওয়েট করি, এখন আপু কিন্তু হেলিকপ্টারে ওঠে নাই, এখনও নাকি 5 মিনিট লাগবে হেলিকপ্টারে উঠতে। তো আপু উঠলে মেবি আধা ঘন্টার ভিতরে আর কি আমাদের এইখানে পৌঁছে যাবে। তো আমরা এখন অপেক্ষা করি, তো আমার সাথে আপনারাও অপেক্ষা করেন। সো গাইস ফাইনালি আপু চলে আসছে, তিথি আপু। তো তাকে একটা ফুল দিব, ফুল নিয়ে আসছি। এখানে পুলিশ আছে, ফায়ার সার্ভিস আছে, সব কিছুই আছে, অনেক মানুষ আছে। ও মাই গড, এই ফার্স্ট টাইম আমার সামনে একদম একটা হেলিকপ্টার নামতেছে, আমি খুবই খুশি। হেলিকপ্টার নামতেছে বিকজ এই জায়গায় ফায়ার সার্ভিস আছে। ও মাই গড, ওই জায়গা ধুলা পুরো শুরু হয়ে গেছে, হিউজ পরিমাণে ধুলা। ও মাই গড, হেলিকপ্টার নামলে তো এত ধুলা। আমি অনেক ভালো একটা জায়গায় দাঁড়াইছি, যার ফলে আর কি আমার সাথে ধুলাটা কম আসতেছে আর হিউজ পরিমাণে মানুষ আছে। আপু ভিতর থেকে ভিডিও করতেছে, তিথি আপু। তো ফাইনালি আপু চলে আসছে। তো গাইস ফাইনালি কিন্তু আপু চলে আসছে। তো এখন হচ্ছে পাইলট নামছে আগে। মানে রোদ, আপু তো কথা বলে রাখছে, লোক দেখছে কত লোক কর্মী আছে এখানে। আপু মেবি নামতেছে, হ্যাঁ তিথি আপু নামতেছে।
আপুর সাথে দেখা হয়েছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, অনেক ওয়েট করছি। স্পেশালি সবাই আসছে। হ্যাঁ মানুষ তো অনেক অনেক মানুষ, তো আপনার ভালো লাগতেছে? হ্যাঁ অবশ্যই। তো কেমন লাগছে আর কি আসার সময়? বললাম তো আসার সময় ভালোই লাগছে, উপর দিয়ে একটু ভয়ও লাগছে যেহেতু ফার্স্ট টাইম। আলহামদুলিল্লাহ সব মিলে খুব ভালোই লাগছে। সবকিছু ভালো লাগছে? হ্যাঁ ভাই, আমি আপনার জন্য অপেক্ষা করতেছিলাম বিকজ মানে অনেক সময় অনেক ইচ্ছা ছিল যে আপনার সাথে দেখা করব, তো আলহামদুলিল্লাহ দেখা হয়ে গেছে, তাই না? না ভাই আমারও তোমার সাথে দেখা করার ইচ্ছা ছিল, যাক আলহামদুলিল্লাহ দেখা হয়ে গেল। আচ্ছা, আর আসার জন্য ধন্যবাদ তোমাকে। না সেটা কোনো ব্যাপার না, আপনি আর কি আমার এত ভালোবাসেন বিকজ আমার ভিডিও অলওয়েজ দেখেন, তার ফলে আর কি আমি আসছি। তো ভাই আপনাদের কেমন লাগছে তাই বলেন ভাই? অনেক মানুষ আছে বিকজ অনেক মানুষ। তো আপু এখন আসছে যেহেতু, আপু এখন বাসায় যাবে, রেস্ট নিবে নাকি? আচ্ছা ভাই আসো। আচ্ছা তো চলো আমরা যাই। মানুষ সব চলে আসছে আমাদেরকে নেওয়ার জন্য, এদেরকে দেখার জন্যই আর কি এত দূর আসা। এগুলো হচ্ছে আমার সমস্ত কাছের মানুষ, এদের জন্যই আমার আসলে এখানে আসা। সবাই এত কষ্ট করে আসছে, এর জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আচ্ছা সবার কেমন লাগতেছে তা একটু বলেন। You're never gonna make it, you're not good enough. There's a million other people with the same stuff. You really think you're different, man, you must be kidding. Think you're gonna hit it, but you just don't get it. It's impossible, it's not probable, you're irresponsible. Too many obstacles, you gotta stop it, yo. You gotta take it slow, you can't be a pro, don't waste your time no more. Who the fuck are you to tell me what to do? I don't give a damn if you say you disapprove. I'm gonna make my move, I'm gonna make it soon. And I'll do it cause it's what I wanna fucking do. Cause all these opinions and all these positions. 1 ঘন্টা অপেক্ষা করার পর কিন্তু আপু চলে আসছিল এন্ড আপুর সাথে দেখা করছি, তোমরা সকলে দেখছো। তো অনেকেই এটা আমার থেকে জিজ্ঞেস করতে পারো যে আপু কে বা কি, সেটা ইনশাল্লাহ কোনো এক সময় আপুর সাথে দেখা করব পার্সোনালভাবে অ্যান্ড তার বাসায় যাব যদি সেটা সম্ভব হয়। সেই সময় যাই আর কি একটা ভিডিও বানাবো অ্যান্ড আপু সব কিছু তোমাদেরকে খুলে বলবে। আর তোমরা দেখছিলা যে মাঠে লোক আর লোক মানে ভরে গিয়েছিল, যেটা হচ্ছে বলার বাইরে। তো আপু ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আপনি কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি জানি আপনি অবশ্যই আমার এই ভিডিওটা দেখছেন অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর দেখা হবে আপনাদের সাথে নেক্সট একটা ভিডিওতে। আল্লাহ হাফিজ।